just সো এটা হলো প্রোট্রনিক্স বাউন্স 2, যেটা প্রোট্রনিক্স বাউন্সের একটি আপগ্রেড ভার্সন। আর এই স্পিকারটি আপনারা পাবেন মাত্র 5 ওয়াটের সঙ্গে। আপনারা অলরেডি বুঝে গেছেন স্পিকারটির বক্স প্যাকেটিংটা দেখে যে স্পিকারটা কতটা পোর্টেবলের সঙ্গে আপনারা পাবেন। তো এই স্পিকারটির ব্র্যান্ড নেম আপনারা পাবেন প্রোট্রনিক্স এবং মডেল নাম্বার পাবেন বাউন্স 2। এই স্পিকারটি মাত্র 5 ওয়াটের একটি স্পিকার। এছাড়া বক্সে থাকছে বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস এবং ডিটেলস। বক্সে আপনারা এমআরপি পাবেন 1999 টাকা, কিন্তু অ্যামাজন থেকে আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারবেন মাত্র 999 টাকাতে। তো এরকম একটা বক্স প্যাকেটিংয়ের সময় কিন্তু আপনারা পাবেন প্রোট্রনিক্স বাউন্স 2 এই মেন স্পিকারটিকে। তো বক্সের প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি ইউএসবি টাইপ সি চার্জিং কেবিল, যেটার কোয়ালিটি কিন্তু নো ডাউট বেটার। সো এরপর থাকছে বেশ কিছু ডকুমেন্টারি। তো একদম ফার্স্টে কিন্তু থাকছে একটি প্রোট্রনিক্সের ওয়ারেন্টি রেজিস্ট্রেশন কার্ড। এটার ব্যাক সাইডে আপনারা পাবেন একটি বারকোড। তো এটা স্ক্যান করলে আপনারা স্পিকারটির ওয়ারেন্টিকে ক্লেম করতে পারবেন। এছাড়া থাকছে প্রোট্রনিক্স বাউন্স 2 একটা ইউজার ম্যানুয়াল। তো এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস এবং ইনফরমেশান। তো এই স্পিকারটির কিন্তু সব কিছুই পোর্টেবলের সঙ্গে পাচ্ছেন, ইভেন এই ডকুমেন্টারিগুলো কিন্তু একদমই পোর্টেবলের সঙ্গে আপনারা পাবেন। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ প্রোট্রনিক্স বাউন্স 2, সম্পূর্ণ একটা ব্ল্যাক কালারের সঙ্গে এবং এরকম একটা স্কোয়ার শেপ ডিজাইনের সঙ্গে। তো ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো স্পিকারটির একদম টপে কিন্তু আপনারা পাবেন 5 ওয়াটের একটি সিঙ্গেল স্পিকার। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণ প্লাস্টিক ফিনিশ প্রোটেকশন, অর্থাৎ এই স্পিকারটির টোটালটাই কিন্তু আপনারা পাবেন প্লাস্টিক ফিনিশের সঙ্গে। এছাড়া একদম সামনে আপনারা পাবেন প্রোট্রনিক্সের ব্র্যান্ডিং। এছাড়া স্পিকারটির একদম রাইট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত অপশনাল বাটনগুলি। তো একদম ফার্স্টে কিন্তু আপনারা পাচ্ছেন একটি ভলিউম কন্ট্রোল নব। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটির ভলিউমকে ডিক্রিজ বা ইনক্রিজ করতে পারেন। এরপর পাচ্ছেন একটি নেক্সট ট্র্যাক বাটন, এরপর পাচ্ছেন একটি প্রিভিয়াস ট্র্যাক বাটন, একদম মিডিলে আপনারা পাচ্ছেন প্লে পজ বাটন এবং সব শেষে থাকছে একটি মোড বাটন এবং তার ঠিক নিচে কিন্তু আপনারা পাবেন একটি এলইডি ইন্ডিকেটর। স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাবেন টাইপ সি চার্জিং পোর্ট এবং তার ঠিক পাশেই পাবেন আপনারা ইউএসবি বা পেন ড্রাইভের স্লট। এছাড়া স্পিকারটির আরেক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন অন অফ বাটন এবং তার সঙ্গে কিন্তু আপনারা পাবেন একটি ব্ল্যাক কালারের হ্যাঙ্গিং লুপ। স্পিকারটির একদম নিচে আপনারা পাবেন দুটি রাবারের স্ট্যান্ড। তো স্পিকারটির ওভারঅল ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু জাস্ট মাইন্ড ব্লোয়িং এবং একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোট্রনিক্সের বাউন্স 2 এই স্পিকারটি। তো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাবেন হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন একটা ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে এবং এরকম একটা স্কোয়ার শেপ ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন এই স্পিকারটিকে। এছাড়া পোর্টেবল ডিজাইন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পাবেন স্পিকারটিতে একটা কম্প্যাক্ট ফিলিংস, যেটার জন্য কিন্তু এই স্পিকারটি আমার কাছে অনেকটাই বেটার বলে মনে হয়েছে। তো একদম একটা কম্প্যাক্ট এবং যথেষ্ট একটা বেস্ট বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোট্রনিক্স বাউন্স 2 এই স্পিকারটি এবং তার সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন এরকম একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে। স্পিকারটি আউটডোরে ইউজ করা যাবে কিনা সেটা আমি এখনই আপনাদেরকে বলতে পারবো না। তো স্পিকারটি সাউন্ড টেস্ট করার পরে কিন্তু আমি বলতে পারবো যে এই স্পিকারটি আপনারা পকেট স্পিকার হিসাবে আউটডোরে ইউজ করতে পারবেন কিনা। প্রোট্রনিক্স বাউন্স 2 স্পিকারটির স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো এই স্পিকারটির আউটপুট পাওয়ার কিন্তু আপনারা পাবেন 5 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 5 ওয়াটের মিনি পোর্টেবল ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে থাকছে ব্লুটুথ ভার্সন 5.0 এবং ওয়্যারলেস রেঞ্জ কিন্তু থাকছে 7 থেকে 8 মিটারের মধ্যে। তো ওয়্যারলেস রেঞ্জ কিন্তু আপনারা এই স্পিকারটি 10 মিটার পাবেন না। স্পিকারটিতে আপনারা পাবেন এফএম এর সুবিধা, অর্থাৎ ইনবিল্ট এফএম কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রোট্রনিক্স বাউন্স 2 এই স্পিকারটিতে। এরপর আপনারা পাচ্ছেন স্পিকারটিতে 1000 mAh এর ইনবিল্ট ব্যাটারি, যেটা চার্জিং টাইম আপনারা পাবেন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা এবং স্পিকারটির প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পেয়ে যাবেন 4.5 থেকে 5 ঘন্টা। তো এটা কিন্তু জাস্ট অ্যামেজিং। এছাড়া স্পিকারটিতে থাকছে মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, পেন ড্রাইভ মোড, ইউএসবি মোড এবং এফএম মোডের মতো বেশ কিছু আপডেটেড মোডস কিন্তু আপনারা পাবেন প্রোট্রনিক্স বাউন্স 2 এই স্পিকারটিতে। সো আমি অলরেডি স্পিকারটিকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য। সো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো। আর আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিতে পারেন।
সো এটা হলো প্রোটনিক্স বাউন্স 2, যেটা মাত্র 5 ওয়াটের একটি স্পিকার। তো আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। তো ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই স্পিকারটি আপনারা আউটডোরে ইউজ করতে পারবেন কিনা পকেট স্পিকার হিসাবে, বাট এখন আমি আপনাদেরকে বলছি আপনারা এই স্পিকারটিকে কিন্তু ডেফিনেট পকেট স্পিকার হিসেবে আউটডোরে ইউজ করতে পারেন, কারণ এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। এছাড়া আপনারা যদি ইনরুমে স্পিকারটি ইউজ করেন সেক্ষেত্রে ডেফিনেটলি বেটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন প্রোটনিক্সের স্পিকারটি থেকে। স্পিকারটিতে পাবেন আপনারা ডিপ ব্যাস ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং তার সঙ্গে কিন্তু আপনারা পাবেন এইচডি কোয়ালিটির লাউড সাউন্ডের সঙ্গে। তো স্পিকারটির সাউন্ড কিন্তু আপনারা পাবেন অনেকটা লাউডের সঙ্গে। তো মোটামুটি 10 ওয়াটের কিছু কিছু স্পিকারের সঙ্গে কিন্তু এই স্পিকারটি অনায়াস টেক্কা দিতে পারে, এতটা লাউড সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন প্রোটনিক্সের এই স্পিকারটিতে, এবং সাউন্ড কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ক্লিয়ারের সঙ্গে আপনারা পাবেন। তো আমি কিছু ডিজে সং বা রিমিক্স সং স্পিকারটিতে আমি চেক করেছি, তো ডেফিনেটলি বেটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন এই স্পিকারটিতে। সো আমার কাছে কিন্তু প্রোটনিক্সের এই স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো লেগেছে, এবং এইরকম একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোটনিক্স বাউন্স 2 এই স্পিকারটি। সো আপনারা যদি স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে, তো আমি পার্সোনালি রেকমেন্ড করতে পারি প্রোটনিক্স বাউন্স 2 এই স্পিকারটিকে পারচেস করার জন্য। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।